হ্যালো গাইস, গুড মর্নিং। ঘুম থেকে উঠে চোখটাই খুলতে চাচ্ছে না, এতটা ঘুম পাচ্ছে কি বলবো। বাইরে মৌসুম দেখতে পাচ্ছ, পুরো বৃষ্টি। আজকে লাগাতার 5 দিন থেকে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড, এতটা বৃষ্টি কি বলবো। সকাল হলেই বৃষ্টি। আর আজকে আমার সাথে হয়েছে একটা ট্র্যাজেডি, তার জন্য ভিডিওটা করছি। আজকে সকাল থেকে উঠে জানি না কে এত আমার নাম নিচ্ছে। তো আমার আজকে হচ্ছে প্রচন্ড হিচকি। তো দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠেই ভিডিও বানাতে স্টার্ট করে দিয়েছি। আমি আজকে রিয়েল হিচকি, অনেকদিন থেকে রিকোয়েস্ট আসছে রিয়েল হিচকিটা করার জন্য কিছু না খেয়ে। তো আমি ভাবছিলাম কি করে করব, কিছু না খেয়ে হিচকি আমার সহজে আসে না, কিন্তু ফাইনালি এসে পড়েছে। আজকে ঘুম থেকে ওঠার সাথে সাথে দেখছি আমার প্রচন্ড হিচকি, তার জন্য আমি ভিডিওটা করছি। তো দেখি আজকে কিছু না খেয়ে হিচকি কত টাইম থাকে। তো জল তো খেতেই হবে, কিছু তো খাবো, খাওয়ার পরেও দেখি হিচকি কত টাইম থাকে। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন মুখটা ধুয়ে নিই, ধোয়ার পরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন খাবো জল, দেখি জল খেয়ে হিচকিটা কমে কিনা। পুরো বরফ জল। আজকে কমবে না। এখনো কমেনি। আমি ব্রেকফাস্টটা নিয়ে নিই, ব্রেকফাস্ট খেতে খেতে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমি এখন মুখ টুক ধুয়ে এসে পড়েছি, পুরো একদম গেটআপে আছি আজকে। তো এসে পড়েছি, এখন ব্রেকফাস্টটা রেডি করব। আজকে ব্রেকফাস্টে খেতে ইচ্ছে করছে চাউমিন, অনেকদিন থেকে খাই না, তার জন্য আজকে বানাবো চাউমিন। একদম সিম্পল ভাবেই বানাবো চাউমিনটা। তো আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে বানানোর পরে তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এর মধ্যে হিচকি চলেও যেতে পারে, গেলেও যেতে পারে। তো দেখি কি হয়, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন এসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। তো এখনো জল খাওয়ার 10 মিনিট হয়ে গেছে, বাট আমার হিচকি এখনো কমছে না। তো আজকে ব্রেকফাস্টে আছে চাউমিন, আর নিয়েছি এক টুকরা আপেল আর একটুখানি বেদানা। তো এটা এখন খাই, খাওয়ার পরে দেখি আমার হিচকি কম কি না। কার কার আমার মতো এরকম জানলার পাশে বাইরের দৃশ্য দেখে খেতে ভালো লাগে ব্রেকফাস্ট? আমার তো খুব ভালো লাগে করতে। কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। আজকে কি বলছি, আমার আর ভালো লাগছে না। সকাল থেকে উঠে এখন অবধি প্রায় 1000বার হিচকি দিয়ে দিয়েছে, আর সত্যি ভালো একদমই লাগছে না। জল খেয়েছি তাও কমছে না, এখন আর কি করব। এখন উপর থেকে নিচে চলে এসেছি, উপরে আর ভালো লাগছে না। তো বাকি ব্রেকফাস্টটা নিচে কমপ্লিট করছি। না, এই যে আমার সাথে ব্রেকফাস্ট করতে এসেছে ছোট্ট একটা সদস্য। ওর বয়স হয়েছে মাত্র 3 মাসের। তো ওকে আমি রাস্তা থেকে নিয়ে এসেছিলাম। তো আমার সাথেই থাকে। এখন ব্রেকফাস্ট করলে ও আওয়াজ পেয়ে যা চলে আসে, কিন্তু কিছু খায় না, মাছ ছাড়াও কিছু খাবে না। বলো সবাই, বলো হাই। ছোট্টু, আমার হিচকি কমে না কেন রে? ও, তুই আমাকে মনে করছিলি আমার হিচকি কমছে না যে? তুই কি আমাকে মনে করছিলি? তো এখন আর হিচকি এখনো কমেনি। এখন আমি স্নানে যাই, স্নান করার পরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। তো স্নান করে আসি, স্নান করার পর যদি হিচকি কমে যায় তো তোমাদেরকে বলে দেবো, যদি না কমে তো ভিডিওটা আবার কন্টিনিউ করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
এখন স্নান করে চলে আসলাম রান্নাঘরে, কিন্তু আমার হিচকি আজকে বন্ধ হওয়ার নামই নিচ্ছে না, এতই আসছে। কে যেন আজকে আমাকে সত্যিই মনে করছে মন থেকে, ভগবানই জানে কে মনে করছে। তো এখানে দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি রান্না। তো আমার রান্না পিছে হচ্ছে, তো এখনো কমপ্লিট হয়নি। মা সবকিছু বানিয়ে গেছে, আজকে আছে কি কি আছে সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন শুধু মাছের তেলটা আর শুটকিগুলো আমি ভাজবো, বাকি আর একটু ঘর পরিষ্কার আছে, এগুলো করব। বাকি আমার কাজ আজকের জন্য কমপ্লিট। কালকে প্রচুর কাজ করেছি, তার জন্য আজকে আর আমাকে কোনো কাজ করতে হয়নি এরকম ভাবে। তো তোমরা বুঝতে পারছি না, জানি না। আজকে হিচকিটা তো একদমই জেনিউন, কিছুই খেতে হয়নি। সবচেয়ে ইন্টারেস্টিং আমার এটাই লেগেছে, অন্যদিন এত কাঁচা লঙ্কা এত কিছু খেতে হয়, আজকে কোনো কিছুই খেতে হয়নি। হিচকি অটোমেটিক আসছে, আর এটা একদম সকাল থেকে স্টার্ট হয়েছে, এখনো চলছে। মানে এতটাই যে কি আমার নাম নিচ্ছে সেটা ভগবান জানে। হয়তো তোমরা বলছো অনেকদিন থেকে হিচকি চ্যালেঞ্জ আসছে না, কি করছে তোমরাও হয়তো নাম নিচ্ছ এর জন্য। তো এখন আমার তরকারিগুলো দেখি কি হচ্ছে। আজকে একদম শর্টকাট খাওয়া আমাদের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোল, যেটা আজকে মা বানিয়েছে। আর এখানে একদম কিছু নেই, আলু সিদ্ধ আছে, ভাজা আছে, আর একটু কুমড় ভুট্টা। তোমরা সবাই ভাবছো আমাদের তরকারিগুলো অল্প অল্প কেন হয়। আমাদের বাড়িতে আমি মার বৌদি 3 জনই আছি। দাদা ডিউটি চলে যায়, আসে রাত্রেবেলা, তো রাত্রে আবার নতুন করে আমাদের এখানে রান্না হয়। তার জন্য বৌদি সব কিছু তো খায় না, মা আর আমিও সব কিছু খাই না, খেলে মাই খায়। তার জন্য আমাদের এখানে রান্না একদম মানে একদম টাইটাই করে হয়, বেশি হয় না কমও হয় না, যাতে ফালানো না যায়। ফালানো গেলে অনেক খাওয়া বহুত কষ্ট লাগে, অনেকে খাওয়া পায় না। খাওয়া ফালানো গেলে কষ্টটাই একটু কম খাবো, কিন্তু যাতে ফালানো না যায় তার জন্য এরকম অল্প অল্প করে আমরা রান্না করি। আর আবার রাতেও রান্না করতে হয়, তার জন্য আমাদের দুবেলা রান্না করতে হয়, তার জন্য এরকম আমরা মেপে মেপেই রান্না করি। তো এটাকে সিস্টেমও বলতে পারো, শাস্ত্রও বলতে পারো, সেভিংসও বলতে পারো। তো কী বলতে তোমরা, এটা তোমরা জানো। তো আমার এখানে মাছের তেল ফ্রাই হয়ে আসছে, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, হিচকি পিছাই ছাড়ছে না, এতটাই হিচকি। কেন যে কে যে নাম নিচ্ছে। অনেক জল খেয়েছি, বিশ্বাস অনেক কিছু করেছি, কিন্তু আজকে হিচকিটা বন্ধই হচ্ছে না। এখন বাসনগুলো আছে, এগুলোকে মেজে নিই। যে চলে গেছে। সব কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের পুরো একদম সব মুছা ধোয়া সব হয়ে গেছে, কিন্তু আমার হিচকি কমবে না আজকে। সত্যি বলছি, মানে তোমরা হয়তো ভাবতে পারো ভিডিওটা ফেক বা কিছু, আজকে সত্যি আমার এত হিচকি আসছে নিজের থেকে, বন্ধই হচ্ছে না, টোটালি বন্ধ হচ্ছে না। কি করব বলতে পারছি না। তো এখন আবার একটু জল খাই, দেখি জল খেলেও যেতে পারে। তো সকাল থেকে উঠে 2 লিটার জল খেয়ে ফেলেছে, কিন্তু আমার হিচকি যাওয়ার নাম নিচ্ছে না। এখন দেখি আরেক জল খাই, দেখি হিচকি যায় কি না। জল খেতে খেতে পুরো পেট ফুল গেছে। আর ভালো লাগছে না। এখন প্রায় 2টো বেজে গেছে, এখন হয়ে গেছে আমার লাঞ্চের সময়, কিন্তু আমার আর সত্যি বলছি আর ভালো লাগছে না। পুরো পুরো গলা ব্যথা করছে হিচকি দিতে দিতে, এত হিচকি। প্রায় মনে হয় এত টাইম হয়ে গেছে, মোটামুটি মনে হয় 5000 বার হিচকি দিয়ে দিয়েছি অলরেডি। আর কত, আর সত্যি ভালো লাগছে না।
তোমরা সবাই কমেন্টে আমাকে বলতে আমার হিচকিটা ফেক, আমি হিচকি চ্যালেঞ্জটা ফেক করি, তো তার জন্যই হয়তো আজকে এত হিচকি আসছে। কিন্তু সত্যি বলছি আমার ওই হিচকিগুলো রিয়েল ছিল। আজকেরটা তো পুরো একদম ন্যাচারালি যেটা বলে সেটা, আজকেরটা তো পুরো রিয়েল। এটাও জানি তোমরা ভিডিও দেখে কমেন্টে বলবে এটাও ফেক, কিন্তু অন গড বলছি আজকেরটা তো পুরো একদম ভিতর থেকে একদম আর ভালো লাগছে না, সত্যি বলছি আর একদম ভালো লাগছে না। আর কত জল খাবো, সকাল থেকে উঠে 3 লিটার জল খেয়ে ফেলেছি, আর পেটেও জায়গায় নি, পুরো হরান হয়ে গেছে। খেতেও ইচ্ছে করছে না, মা ডাকছে খেতেও ইচ্ছে করছে না, আর ভালো লাগছে না, খেতে গেলেও খেতে পারি না, হিচকি আসতেই থাকে। তো আজকে লাঞ্চটা করবো কিনা সেটাই দেখছি, ভাবছি। আর পারছি না। 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। এখন যাচ্ছি লাঞ্চটা করে আসি, লাঞ্চ করার পরে দেখবো হিচকিটা কমে কিনা। প্লিজ গড আমার হিচকিটা কমিয়ে দাও, আর ভালো লাগছে না। তো আমি এখন লাঞ্চটা করে আসি, লাঞ্চ খাওয়ার পরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এখন আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন এসে পড়েছি ঘুমাতে। অনেক কষ্টে লাঞ্চটা করেছি, অল্প একটুকু খেয়েছি, অনেক কষ্টে, হিচকির জন্য সত্যি খেতে পারছি না একদম। তো এখন ঘুমাবো, দেখি ঘুমালে হয়তো হিচকিটা কমতে পারে। তো আমি এখন ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে হিচকিটা যদি কমে যায় তাহলে তোমাকে জানিয়ে দেবো। তো চলো এখন আমি ঘুমাই, আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে ঘুমাতেও দেবে না হিচকিটা, পুরো বুঝে গেছি। আমাকে কে আজ এত নাম নিচ্ছে, এত মনে করেছে কে আজকের দিনটাতে। অল্পটুকু মনে করলে তো হতো, এত মনে করতে হয়? नहीं কি করলে হিচকিটা কমবে? আর জল খেতে পারবো না, এমনি গরম, তার উপরে তো আমি কোথাও শুনেছি উল্টা নাম বললে হিচকিটা চলে যায়। তো আমি এখন ভাবছি একটু উল্টা কিছু বলবো, তো উল্টা কাউন্ট করি, দেখি হিচকিটা কমে কিনা। তো 100, 99, 98, 97, 95, 94, 93, 92, 91, 90, 90, देखा आपने लापरवाही का नतीजा है। 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 87, 89, 78, 76, 75, 74, 73, 72, 71, 76, 9, 68, 67, 65, 64, 60। আজকে একদমই কমবে না। আজকে কি হয়েছে আমি বুঝতে পারছি না। এখন আর বেশি কথা বলতে পারবো না, একদম শরীর টরির পুরো একদম ঘেমে গেছে, আর ভালো লাগছে না। এখন একটু ঘুমিয়ে নিই, ঘুমালে হয়তো হিচকিটা কমতে পারে। তো ঘুম থেকে উঠে আমি তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। চলো ঘুমাই। A few moments later. ফাইনালি আমি ঘুম থেকে উঠে গেছি, আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম ফাটিয়ে ঘুমিয়েছি। তো আমার এক হিচকি চলে গেছে। ফাইনালি আমার নামটা কেউ নেওয়া বন্ধ করেছে, কেউ আমাকে মনে করছিল, সে এখন মন থেকে আমাকে বের করে দিয়েছে। गजब बेइज्जती है। আমার
হিচকিটাও কমে গেছে। তো আমার ঘুম থেকে ওঠার পরে হিচকি নিয়ে আমি অনেক খুশি, এতটা খুশি কি বলবো, কারণ আমি আজকে অনেক কষ্ট পেয়েছি, এতটা কষ্ট পেয়েছি হিচকির জন্য যে এখনও গলা টলা সব ব্যথা করছে। এত হিচকি যে জীবনে হয় সেটা আমি আজকে জানলাম। এখন দেখতে পাচ্ছ বাইরে একদম সন্ধ্যা বিকাল হয়ে গেছে, এখন একটু পরে সন্ধ্যা হবে। তো আমার হিচকিটা আজকে হিচকি ভিডিওটা এতটুকুই ছিল। তোমরা যদি হাইলাইট সাবস্ক্রাইব করে দিই, আবার দেখাবো অনেকটা ভিডিও আছে। যদি কোনো রকম চ্যালেঞ্জিং ভিডিও দিতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমার জন্য সেটাই করবো। আর আজকে আমার ভিডিওটা কিন্তু পুরো রিয়েল ছিল। তো যারা যারা কমেন্ট করবে এটা ফেক ছিল তাদের জন্য আর কি বলবো, কিছু বলার নেই। তো চলো আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। বাই বাই।